এই কি করো? কিছু না, তুমি কি করো? খাবার খাইছো তুমি? হুম। বাসায় খাইছো নাকি হোটেলে? ওই তোমার কি হয়েছে? এত ভালোবাসা দেখাইতেছো কেন? আমি তোমাকে ভালোবাসা দেখাবো না কাকে দেখাবো বলো? এত ভালোবাসা আমি তো বুঝি। আচ্ছা বাদ দাও, কি লাগবে সেটা বলো। আমার কিছু লাগলে আমি তোমাকে ভালোবাসা দেখাই, তাই না? না, তুমি আমাকে সবসময় ভালোবাসো। আচ্ছা শোনো, একটা কথা বলি। কি কথা বলো? আচ্ছা বলো, বকা দিবা না? আচ্ছা বলো, বকা দিব না। আমার একটা জিনিস পছন্দ হয়েছে। কি পছন্দ হয়েছে? না বলবো না, তুমি বকা দিবা। আরে না, বকা দিব না। প্রমিস করো। প্রমিস। না মানে একটা জিনিস আর কি। কি জিনিস বলো? না থাক, লাগবে না। আরে বলো, কি পছন্দ হয়েছে? এই যে বিকালে কসমেটিকের দোকানে গেলাম, তখনই আমার কানের দুলগুলো অনেক পছন্দ হয়েছে। এটা বলতে এতক্ষণ সময় লাগে? আমার সবকিছু তো তোমার জন্যই। যখন যেটা পছন্দ হবে নিয়ে আসবা। না মানে হয়েছে, এত মানে মানে বলতে হবে না। আমি টাকা পাঠাই দিচ্ছি, তোমার যা পছন্দ হয় সব নিয়ে আসবা, ওকে? তুমি বুঝলে কি করে যে আমার কাছে টাকা নাই? ভালোবাসার মানুষটার কথা শুনলে বোঝা যায় আসলে সে কি চাই। कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके।